তাইলে আপনাদের মধ্যে যে জীবনী শক্তি আছে এইটারে বাড়াই দেওয়া হবে আমার প্রথম মাধবপুরের চুনারঘাটের মানুষের যে জীবনী শক্তি আমি চুনারঘাট থেকে বড় হইছি বড় হওয়ার পর প্রথমে বুঝি নাই যে আমাদের মধ্যে এইরকম জীবনী শক্তি আছে মনে রাখবেন আমি যে সুযোগ পাই নাই আমাদের নেতারা যে ধরনের সুযোগ দিতে পারে নাই আমি কথা দিচ্ছি যদি আমি দায়িত্ব পাই যে জিনিস আমি পাই নাই আমার পরবর্তী প্রজন্মকে আমি এটা নিশ্চিত করব আমাদের আমার মা বোন যারা আছেন তাদেরকে বলি কথা দিয়ে যাচ্ছি সংক্ষেপে যদি দায়িত্ব পাই তাইলে মনে রাখবেন বাংলাদেশের মানুষ মাধবপুর চুনারঘাটে আমি এমন জায়গায় নিয়ে যাব সারা বাংলাদেশের মানুষ বলবে আহারে মাধবপুরে যদি একটা মেয়ে বিয়ে দিতে পারতাম আমাদের অবস্থান যে আমরা এমন জায়গায় নিয়ে যাব মানুষ আফসুস করে বলবে আহারে মাধবপুর থেকে একটা মেয়ে যদি আমরা বিয়ে নিতে পারতাম পড়াশোনা পড়াশোনা কালচারাল লাইন যা যা আছে স্পোর্টস সবকিছুতে আমরা আগাই যেতে চাই আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল এইরকম সময়ে বক্তব্য দিব না আমরা আমি প্রায় 150টা ফুটবল ম্যাচ খেলছি আমি সারা দেশে খেলছি বন্যাতে আমি একটা কথা বলছিলাম আমার আর আপনার রক্ত প্রায় কাছাকাছি এলাকাও কাছাকাছি আমার পাশেই চুনারঘাট আপনার এখানে হচ্ছে গিয়ে মাধবপুর আমি বন্যা একটা কথা বলছিলাম বলছিলাম যে আমি সাইজে পাসপোর্ট 8 ইঞ্চি কিন্তু আমার শরীরে মাংসে সে কলিজা বেশি তোমরা মনে রাখো তোমরা আমার ভাই তোমরা আমার উত্তরাধিকার আমার ভিতরে যদি এত বড় কলিজা থাকে তোমরা বিশ্বাস রাখো তোমাদের মধ্যে কলিজা আছে আর নেতা যদি আমি হই তোমাদের এই বিশ্বাস এই পুনরায় ফিরাইয়া আই আনাই হবে আমার সবচেয়ে বড় দায়িত্ব আমরা মাধবপুর চুনারঘাট মিলে আরে হবিগঞ্জ তো আমি চিন্তাই করি না আমি সিলেটও চিন্তা করি না আমি চিন্তা করি মাধবপুর চুনারঘাট সারা বাংলাদেশের নেতৃত্ব দিবে জন্য অনেক বেশি শুভকামনা রইল গান বাজবে আর আগামী 7 তারিখে যদি মনে করেন যে এই ভাইটা এই আঙ্কেলটা সত্যিকার অর্থে যে পরিমাণ কাজ আপনারা হয়তো ফেসবুকে আমার কাজকর্ম অনেকেই দেখছেন বিশ্বাস করেন তাইলে আমি আপনাদের জন্য কাজ করতে চাই দোয়া করবেন আর আরেকটা কথা চুনারঘাটের সাথে মাধবপুরের আপনারা মনে করেন যে এইটা শুধু মনে একটা এমপির আসন না আমি আপনাদেরকে বলে যাচ্ছি আপনাদের সাথে আমরা একটা সম্পর্ক তৈরি করতে চাই ইদানিং আমি বলে মাধবপুর চুনারঘাটে খালি দূরত্ব না আমরা বিয়া শাদি দিয়ে আত্মীয় স্বজন বাড়াই ফেলতে চাই আমি বিদায় নিচ্ছি যারা